অনুষ্ঠান প্রথমেই কবির মূর্তিতে মালার্পণ করবেন বিরাটের আঞ্চলিক কমিটির সভাপতি সুপ্রকাশ বসু। উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক মন্ডলীর সম্মানীয় সদস্য বীরশঙ্কর সেনগুপ্ত, বিরাটি আঞ্চলিক কমিটির ভারপ্রাপ্ত সম্পাদক জয়দেব চন্দ্র, বিরাটি আঞ্চলিক কমিটির কোষাধ্যক্ষ স্বপন রুদ্র পাল, রাজ্য কমিটির কোষাধ্যক্ষ শ্রীনিবাস ধর, আবৃত্তি শিল্পী অরূপ কুণ্ডু, ঋতু বালা, আঞ্চলিক কমিটির সদস্য বলরাম ধর, রঞ্জিত সাহা পৌরসভার পক্ষ থেকে, উচ্চতম পৌরসভার পক্ষ থেকে রঞ্জিত সাহা, কুমকুম ভট্টাচার্য পৌরসভার কর্মী, সোনালী বসু পাল, গণ আন্দোলনের কর্মী পার্থ পাল, আমাদের এরপরে কর্মসূচি আমরা শুরু করব। 85তম প্রয়াণ দিবস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধা জানিয়ে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ বিরাটি আঞ্চলিক কমিটি তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে এবং আমাদের তার কাছে শ্রদ্ধা জানিয়ে যে সাংস্কৃতিক কর্মসূচি আছে তা আমরা এখন পালন করব। এরপরেই আমরা ক্যানভাস ভারতীয় গণনাট্য সংঘ ক্যানভাস শাখার শিল্পীদের আহ্বান করব সঙ্গীত পরিবেশন করার জন্য। আপনারা প্রস্তুত হয়ে নিন।
আজ 22শে শ্রাবণ। আজ এই 22শে শ্রাবণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী নাটক, যা যক্ষপুরী নামে 1926 সালে কবি রচনা করেছিলেন। কবি নিজেই নাম পরিবর্তন করে নামকরণ করেন লপ্ত করবী। আজ আমরা এই নাটকের একটি ছোট্ট অংশ শ্রুতি নাটক হিসেবে উপস্থাপন করছি। যক্ষপুরীর রাজা ও নন্দিনী, এই দুই চরিত্রে আমি অরূপ কুণ্ডু ও নন্দিনীর ভূমিকায় শ্রীমতী সোনালী বসু পাল। ভক্ত করবীর আভাটুকু সেঁকে নিয়ে আমার চোখে রঞ্জন করে পড়তে পারিনি কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, তেমনি বাধা তোমার মধ্যে কোমল বলেই কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে তুমি কি মনে করো, খুলে বলো তো। সে আর একদিন বলবো, আজ তো তোমার সময় নেই। আর চাই না না, যেও না, বলে যাও আমাকে কি মনে করো, বলো আমাকে তোমার ভালো লাগে কিনা। হ্যাঁ, ভালো লাগে। রঞ্জনের মতোই? একই কথা, ঘুরে ফিরে সেই একই কথা। এসব তুমি বোঝো না। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু। জাদু বলছো কাকে? পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানের ভেতরে রয়েছে জোড়ের মূর্তি। ওপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠেছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকুকে ফিরে আনতে পারিনি। তোমার এত আছে, তবু কেবল এমন লোভীর মতো কথা বলো কেন? সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না। শক্তি যতই বাড়ায় যৌবন পৌঁছলো না, তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখে তোমাকে বাঁধতে পারতুম। এমনি করে বাঁধনের রশিতে গাঁট দিতে সময় গেল। হায়রে আর সব বাধা পড়ে, কেবল আনন্দ বাধা পড়ে না। তুমি তো নিজেকেই জালে বেঁধেছো, তারপরে কেন যে এমন ছটফট করছো বুঝতে পারিনি। বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি। তোমার মতো একটা ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বর ভূমিকে লেহন করে নিয়েছে। তাতে মরুর পরিসরই বেড়েছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে, তাকে আপন করতে পারছে না। তুমি যে এত ক্লান্ত, তোমায় দেখে তা মনেই হয় না। আমি তো তোমার সমস্ত জোরটাই দেখতে পাচ্ছি। নন্দিনী, এই দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিল। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভেতরে ব্যথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনতে পেলাম, যেন কোন দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে
হঠাৎ ভেঙে গেল। সকালে উঠে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে সেই পাহাড়টাকে দেখে তাই বলতেছিলাম। আর আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি। আমার মধ্যে কি দেখেছো? বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ বাজে, সেই ছন্দ। বুঝতে পারলুম না। সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী তুমি এমন এমন সহজ হয়েছ, এমন সুন্দর। আমার তুলনায় তুমি কতটুকু, তবু তোমাকে ঈর্ষা করি। তুমি তো আমাকে তোমার ঘরেই যেতে দিলে না, তবে কেন সব কথা বলছো? আমার অনবকাশের উজান ফেলে তোমাকে ঘরে আনতে চাইনি। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনের লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়া হয় সেও ভালো। এখনো সময় হয়নি। আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে। তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে, আমি কি তা জানি নে? নন্দিনী, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো? আজ তবে যাই না, এই কথাটার জবাব দিয়ে যাও। ছুটি কি করে মধুকে ধরে, তার জবাব রঞ্জনের চোখে তুমি পেয়ে যাবে। সে বড় সুন্দরের জবাব সুন্দরী পায়। অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে চায়, বিনার তার বাজে না, ছেড়ে যায়। আর নয়, যাও তুমি, চলে যাও, নইলে বিপদ ঘটবে। যাচ্ছি, কিন্তু এই আমি বলে গেলুম, আজ আমার রঞ্জন আসবে, কিছুতেই তাকে ঠেকাতে পারবে না। নমস্কার। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে ছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল
কাছে যাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার হেলায় তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার হেলায় আনন্দে তাই ভুলেছিলেন আনন্দে তাই ভুলেছিলেন কেটেছে দিন হেলায় গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি আমি তোমার গান তো গাইনি আমার প্রিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি তোমায় দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে শান্তি শান্তি ভাষাও করুণী সমুখে শান্তি তুমি হবে চির সাথী লও লও করপাতি অসীমের তলে জ্বলিবে জ্যোতি ধ্রুব সমুখে শান্তি ভাষাও তরুণী মুক্তিদাতা তোমারো ক্ষমা তোমারো দয়া হবে চিরপাথেয় চিরযাত্রা মুক্তিদাতা তোমারো ক্ষমা তোমারো দয়া হবে চিরপাথেয় চিরযাত্রা হয় যেন মর্তের মন ধন
চোখে শান্তি পারাবার ভাষা তরুণী হে বর্ণরাগ। ঘুমাইতে দাও শান্ত রবিরে, ঘুমাইতে দাও শান্ত রবিরে, জাগায় না জাগায় না, ঘুমাইতে দাও শান্ত রবিরে, জাগায় না জাগায় না, সারা জীবন যে আলো দিল থেকে তার ঘুম ভাঙায় না, ঘুমাইতে দাও শান্ত রবিরে। যে সহস্রে রূপ রস দিয়া জননীর কোলে, যে সহস্র করে রূপ রস দিয়া জননীর কোলে পড়িল ঢলিয়া, সহস্র করে রূপ রস দিয়া জননীর কোলে পড়িল ঢলিয়া, তাহারে শান্তি সুন্দর দাও রন্দনে রায় না, ঘুমাইতে দাও শান্ত রবিরে। যে সৌর শক্তি দিলেন আপনারে পরিচয়, যে সৌর শক্তি দিলেন আপনারে পরিচয়, তাই হাত পেতে নাও, যে সৌর শক্তি দিলেন আপনারে পরিচয়, তাই হাত পেতে নাও, বিদেহ রবির ইন্দ্রকে নিত্য দেবের জয়, বিদেহ রবির ইন্দ্রকে নিত্য দেবের জয়, কবির ঘুমাতে দাও, অন্তরে হেরো হারানো রবির গতি, সেখানে তরে নিত্য করো প্রগতি, অন্তরে হেরো হারানো রবির গতি, সেখানে তরে নিত্য করো প্রগতি, আর কেঁদে তরে কাঁদায় না, আর কেঁদে তরে কাঁদায় না, ঘুমাইতে দাও শান্ত রবিরে, জাগায় না জাগায় না, সারা জীবন যে
লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে, সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি আমার হিয়ার মাঝে, লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো, আকাশ পানে হাত বাড়ালেন আরো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। অন্ধকারে রইল পড়ে স্বপ্ন মাঝে, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, অন্ধকারে রইল পড়ে স্বপ্ন মাঝে।
দাঁড়িয়ে আছো তুমি কি সকালবেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি ঘর ছাড়াও শূন্যতাই বুকের পরে জানি নাই তো তুমি এলে আমার ঘরে যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। তুমি রবে হৃদয়ে তুমি রবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী তুমি রবে নীরবে মোর জীবন যৌবন মোর অখিল ভুবন মোর জীবন যৌবন মোর অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে জাগিবে একাকী তবু করুণ আঁখি তবু অঞ্চল ছায়ারে রহিবে ঢাকি জাগিবে একাকী তবু করুণ আঁখি অঞ্চল ছায়ারে রহিবে ঢাকি মম দুঃখ বেদন মম সফল স্বপ্ন মম দুঃখ বেদন মম সফল স্বপ্ন তুমি ভরিবে সৌরভে নিশীথিনী তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা
শান্ত হও ওগো উত্তর হাওয়া ধীরে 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 উত্তর হাওয়া আমি প্রদীপ শিখা তোমার লাগি ভয়ে ভয়ে একা জাগি প্রদীপ শিখা তোমার লাগি ভয়ে ভয়ে একা জাগি মনের কথা কানে কানে মনের কথা কানে কানে মৃদু মৃদু উত্তর হাওয়া ধীরে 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 উত্তর হাওয়া তোমার দূরের কথা তোমার মনের বাণী ঘরের মনে দেহ বাণী তোমার দূরের কথা তোমার মনের বাণী আমার কিছু কথা আছে ভোরের বেলার তারার কাছে আমার কিছু কথা আছে ভোরের বেলার তারার কাছে সেই কথা কি তোমার কানে সেই কথা কি তোমার কানে চুপি চুপি উত্তর হাওয়া ধীরে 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 উত্তর হাওয়া নিশীত রাতে বাঁশি বাজে শান্ত হও শান্ত হও উত্তর হাওয়া ধীরে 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 উত্তর হাওয়া দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন উড়ে গিয়ে নদীর দাসন ওই ক্রন্দনের কলরোল লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল বন্ধি বন্ধা তরঙ্গের বেগ বিশ্বশ্বাস ঝটিকার মেঘ ভূতল গগন মূর্ছিত বিহবল করা মরণে মরণে আলিঙ্গন ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরপানে তরি নিয়ে দিতে হবে পারি রাখিছে কান্তারি এসেছে আদেশ বন্দরের বন্ধন কাল এবারের মতো হলো শেষ পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না বঞ্চনা বাড়িয়া ওঠে ফুরায় সত্যের যত পুঁজি কান্ডারি ডাকিছে তাই বুঝি তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীরপানে দিতে হবে পারি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি নূতন স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর কি কথা শুধায় সবে কিন্তু অর্থ রবে ঘুম হতে অকস্মাৎ জেগে ঝড়ে পুঞ্জিত মেঘে কালোয় ডেকেছে আলো জানি না তো কেউ রাত্রি আছে কিনা আছে দিগন্তে ফেনায় উঠে ঢেউ তারি মাঝে ফুকারে কান্ডারি নূতন সমুদ্র তীরে তরি নিয়ে দিতে হবে পারি বাকি দিয়ে এলো কারা মা কাঁদিছে পিছে
প্রেয়সী দাঁড়ায় দাঁড়ায় নয়ন মুদিছে, ঝড়ের গর্জন মাঝে, বিচ্ছেদের হাহাকার মাঝে ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা পদযাত্রী দল উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ দুনিয়া চলেছে তরি, কোথায় পৌঁছবে ঘাটি, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানি তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি। টানিয়া রাখিতে হবে পাল, আঁকড়ে ধরিতে হবে হাল। বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরি। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি ছটিকার কণ্ঠে কণ্ঠে। শূন্যে শূন্যে প্রচন্ড আহ্বান, মরণের গান উঠেছে ধরিয়া। পথে নবজীবনের অভিসারে, ঘোর অন্ধকারে যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছি তরঙ্গিয়া, কুল উলঙ্ঘিয়া। ঊর্ধ্ব আকাশে ব্যঙ্গ করি, তবু বেয়ে তরি, সব ঠেলে হতে হবে পার। কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে দয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আসা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অবিরত, উড়ে ভাই আর নিন্দা করো তুমি, মাথা করো নত। এ আমার, এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ। বহু যুগ হতে জমি বায়ু কোণে, আজকে ঘনায় ভীরুর ভীরুতা পুঞ্জ। প্রবলের উদ্ধত অন্যায়, গভীর নিষ্ঠুর লোক, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রে দেবতার বহু অসম্মান। বিধাতার পক্ষ আজে বিগিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে চলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান। শুধু এক মনে হও পার, এ প্রলয় কারাবার। নূতন সৃষ্টির উপকূলে, নূতন বিজয় ধ্বজা তুলে। দুঃখে দেখেছি মৃত্য, পাপে দেখেছি নানা ছলে। অশান্তির ঘূর্ণি দেখি, জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকাচুরি, সমস্ত পৃথিবী জুড়ে ভেসে যায়, তারা সরে যায়, জীবনের পড়ে যায় ক্ষণিক বেদ্রোহ। আজ দেখো তাহাদের রক্ত থেকে বিরাট স্বরূপ। তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয় এ সংসারে, তুই প্রতিদিন করিয়াছি জয়। তোর যে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেয়। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে বসি, অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে জুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি করে আপনার অসহ্য সজ্জায়, তবে ঘর ছাড়া সবে অন্তরে কি আশ্বাস রবে। মরে কিছু দিচ্ছে শত শত, প্রভাত আলোর পানি লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের রক্ত স্রোত, মাতার অশ্রুধারা, যত মূল্য শুধু ধরার ধুলায় হবে হারা। শর্ত কি হবে না কেনা, বিশ্বের ভান্ডারী শুধিবে না এত ঋণ। রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন। নিদারুণ দুঃখ রাতে, মৃত্যু খাতে, মানুষ চুল নিল যাবে নিজ মত্ত সীমা। তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা। রবীন্দ্রনাথের কৃপণ কবিতা পাঠের মধ্যে দিয়ে তাকে আমার প্রণাম, আমার এই ছোট্ট নিবেদন। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেন গ্রামের পথে পথে, তুমি তখন চলছিলে
তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মনে। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজি সমক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারই দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে ধুই ধারে। মুঠা মুঠা করিয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বসে আমার প্রবঞ্চনা। ঝুলি হতে দিলে ভুলে ছোট্ট একটি কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যে রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার। ভেসে গেছে চোখের জলে আমার যে ভেসে গেছে তাই পড়েছে সাগর যে ভেসে গেছে সেদিন যে রাগিনী গেছে থেমে অত বিলম্বে গেছে থেমে সেদিন যে রাগিনী গেছে থেমে অকল বিলম্বে গেছে থেমে আদি পুবের হায় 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 রে তখন ভেসে চলে আমার ভেসে গেছে চোখের জলে আমার দেবী ভেসে গেছে নিবিড় সুখে গভীর দুঃখে জড়িত ছিল সেদিন দুই গায়ে জীবনে বাধা ছিল দিন তার ছেড়ে গেছে কবে তার ছেড়ে গেছে কবে
গেছে চোখের জলে আমার যেদিন ভেসে গেছে তারে পড়েছে শ্রাবণ গমন তরে যেদিন ভেসে গেছে চোখের জলে আমার যেদিন ভেসে গেছে। আমার ভীষণ রাগ হয় না, এটি আপনার মৃত্যুর বলে নয়। মৃত্যুর উচ্চতা যদি 6 ফুট 2, আপনার উচ্চতা 7 3। আপনি মৃত্যুর চেয়েও বড়। আজও ভোরের শিউলি ফুলের মতো আপনি নবীন, নবীন কিশোরের ফুসফুসের মতো আপনি তাজা, দিন বদলের স্বপ্নের মতো জ্যান্ত। মন খারাপের সঙ্গে লড়াই করতে করতে আজও মধ্য 40, আজই প্রভাতে রবির কর আবৃত্তি করতে করতে মনে করে সে তরুণ। রাস্তা থেকে পুলিশের ভ্যানে উঠতে উঠতে আকাশের জ্বলন্ত মশালের মতো তার উদ্ধত মুষ্টি নিক্ষেপ করে যুবকটি বলে, বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, ধরার ধুলোয় হবে না পারা। আজও ধর্মান্ধ জনতার মাঝে দাঁড়িয়ে একজন মানব পুত্র, একজন ইমাম কিংবা পুরোহিত তীব্র ব্যথায় ঠিকই বলেন, এ পান পাত্র বিষে পড়া, ফেলে দাও, ফেলে দাও করা। আজও প্রত্যাখ্যাতা নারীটি খসে পড়া ফুলের পাপড়ির মতো মলিন হয়ে মাটিতে মিশে যেতে যেতে শেষমেশ উঠে দাঁড়ায়, বলে, নহি সামান্য নারী। তার অঙ্গে অঙ্গে জেগে ওঠে জুই ফুলের সৌরভ। মৃত্যুর উচ্চতা যদি 6 ফুট 2, আপনার উচ্চতা 7 3। আপনি আছেন একটা জাতির নিঃশ্বাস আর প্রশ্বাস হয়ে রয়েছেন মৃত্যুর 82 বছর পরেও। পৃথিবী থাকলে 1000 বছর পরেও আপনি থাকবেন। তবু 22শে শ্রাবণের ওপর আমার রাগ হয়। কি তীব্রভাবে একটা দিন মনে করায় আপনার প্রয়াণের সঙ্গে সঙ্গেই আমরা হারিয়ে ফেলেছি আমাদের বিফল মানুষটিকে। এই একটি দিন আমাদের মনে করায় আপনার গান আছে, কবিতা আছে, ছবি আছে, গল্প আছে, উপন্যাস আছে, প্রতিষ্ঠান আছে, আশ্রয় আছে, অথচ আপনি নেই। এমন একটি মানুষের মধ্যেও আপনি বেঁচে নেই যিনি শাসকের চোখের ওপর রাখতে পারেন চোখ, ছুঁড়ে ফেলতে পারেন নাই ঢুট, যার দিকে ঘাড় উঁচু করে তাকাতে হয়, যার দিকে ঘাড় উঁচু করে তাকাতে হয়। ধন্যবাদ।
চিত্তে আমার মুক্তি দিচ্ছে আমি অরূপ তোমার বাণী। নিত্যকালের উৎসব কিসের পালিকা, আমি শুধু তাই মাটির প্রদীপ জ্বালাও তাহার শিখা। নিত্যকালের উৎসব কিসের পালিকা, আমি শুধু তাই মাটির প্রদীপ জ্বালাও তাহার শিখা। নির্মাণহীন আলোকহীন তোমার ইচ্ছা তাই অরূপ তোমার বাণী। যেমন তোমার বসন্তবার ভিতরে কাজায় লিখে, বর্ণে বর্ণে পুরুষে বর্ণে বলে বলে দিকে দিকে, যেমন তোমার বসন্তবার ভিতরে কাজায় লিখে, বর্ণে বর্ণে পুরুষে বর্ণে বলে বলে দিকে দিকে, তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্যতা পূর্ণ করিয়া ধন্য করুক সুরে। তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশ্বাস দাও পুরে, শূন্যতা পূর্ণ করিয়া ধন্য করুক সুরে। বিপদাহার পূর্ণ করুক তব